হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল Amplifier। তো বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে চ্যানেলটি অবশ্যই শেয়ার করুন। তো বন্ধুরা, আজও আমার সামনে আছে SK-25000 ইকো 4 MOSFET সাউন্ড কিং এর অ্যাম্পলিফায়ার। তো বন্ধুরা, আগের ভিডিওতে বলেছিলাম যে একটি সাউন্ড টেস্ট করব এবং সাউন্ড টেস্টে একটি প্রবলেমও হতে পারে বলেছিলাম। তো সেই প্রবলেম সম্পর্কে আজকে কথাটা বলছি। তো আগের ভিডিওতে অ্যাম্পলিফায়ারের ডিটেলস সম্পর্কে কিছু বলতে পারিনি, তাই আজ বলছি। সামনেই আছে, দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, তারপরে আছে এলইডি ইন্ডিকেটর। পাওয়ার বাটন অন করার সাথে সাথে এলইডি ইন্ডিকেটরটা জ্বলে ওঠে এবং তার নিচে আছে লাউডনেস আর ক্লাসিস বাটন। লাউডনেসে ক্লিক করার সাথে সাথে যে সং ব্যাকগ্রাউন্ডে প্লে চলছে কম সাউন্ডের মধ্যেই অত্যাধিক ব্যাস আউটপুট করে। দেখতেই পাচ্ছেন ব্যাসের পরিমাণটা বেড়ে গেছে সাউন্ডে। এটা বন্ধ করলাম। এবং ক্লাসিস বাটনটা ক্লিক করার সাথে সাথেই অত্যাধিক পরিমাণে ট্রাভেল আউটপুট করে। তারপরে আছে মেন ভলিউম বুঝতে পারছেন। তারপরে আছে ব্যালেন্সে কিটা ব্যবহার করা হয়েছে এখানে পোটেনশিওমিটারটা। এটি আমার খুব ভালো লেগেছে, কারণ এটি লেফট রাইট যাওয়ার সাথে সাথে মিডিলে আসার সাথে সাথে এটি আটকে যায়। এর জন্য আটকে যাওয়ার জন্য লেফট রাইট চ্যানেলে কোনো রকম সাউন্ড কম বেশি যাওয়ার সম্ভাবনা থাকে না, খুবই ভালো একটা দিক। তারপরে আছে ব্যাস বাটন, এটি ক্রিস্পি পাঞ্চের জন্য ব্যবহার হয় ব্যাস বাটন। তারপরে আছে ট্রাভেল, ক্লাসিক সাউন্ডের জন্য ট্রাভেল। তারপরে আছে হেডফোন বাটনের মাধ্যমে আমরা হেডফোন ইউজ করতে পারি সাধারণত, এবং এতে আমরা অক্স ইনপুটও দিতে পারি এর মাধ্যমে। না, অক্স ইনপুট পেছনে আছে, পেছনে আরসি কেবল আছে, অক্স ইনপুট সেখান থেকে। তারপরে আছে মাইক ভলিউম মাইক লাগানোর পরে যেটির সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যায়, সবসময় অন থাকে। তারপরে আছে ইকো লেভেল, মাইকের ইকো কম বেশি করার জন্য। তারপরে আছে মাইক 1 মাইক 2 দেখতেই পাচ্ছেন। তাছাড়া আছে তার উপরে ডিজিটাল অডিও প্লেয়ার, যাতে আমি এখন ইউএসপির মাধ্যমে একটি এনসিএস সং প্লে করছি। আচ্ছা, এর একটি ভালো দিক আমি দেখতে পেলাম যে এর মাধ্যমে আমি আমার পেন ড্রাইভের ভিতরে কী কী ফোল্ডার আছে সেগুলো দেখতে পারি। যেমন দেখুন, এই ফোল্ডারের ভিতরে চলে গেলাম, লেভেল আপে গেলাম, বাইরে বেরিয়ে গেলাম পেন ড্রাইভের, মানে যে ফোল্ডারের মিউজিক চলছিল। এরকমভাবে আমরা যে কোনো ফোল্ডারের মধ্যে গিয়ে মিউজিক প্লে করতে পারি। আবার চালিয়ে দিলাম এসেন্স সংটা। তো এছাড়া এই মিউজিক প্লেয়ারে 64 GB আপ টু এইচডি কার্ড আর পেন ড্রাইভ ইউজ করতে পারি। এছাড়া আছে রেকর্ডিং মোড আছে। এছাড়া এতে এফএমও খুব ভালো ধরে, আমি চালিয়ে দেখেছিলাম। এফএম চ্যানেলগুলো ক্যাপচার করতে পারে খুব ভালো মতো। এছাড়া বলেছিলাম যে সাউন্ড টেস্ট করবো, তো সাউন্ড টেস্টের জন্য প্রবলেম হবে, যেটা বলেছিলাম যে এই অ্যাম্পলিফায়ারে প্রচুর সাউন্ড জেনারেট হয়, প্রচুর সাউন্ড। এই সাউন্ড কী বলবো, সাধারণত তৈরি হয়েছিল 10 ইঞ্চি, 12 ইঞ্চি এবং 15 ইঞ্চি উপর সাবউফার চালানোর জন্য। তো আমি এই ভলিউম বাটনটা ম্যাক্সিমাম 70% এফিসিয়েন্ট এখান অবধি রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন যে ডিজিটাল অডিও প্লেয়ারটি আছে, এখানে আমি ভলিউম বাটন ম্যাক্সিমাম এটা যায় 32, তো ম্যাক্সিমাম এটি 32 যায়। আমি এটি সর্বোচ্চ 25 রেখেছি। এবং মেন ভলিউম আমি 70%ই চালিয়েছি। একবার ফুল ভলিউমে চালিয়েছিলাম, তো এতে আমি প্রবলেম দেখলাম যে ফুল ভলিউমে ফুল ব্যাস আর ফুল ট্রাভেল দেওয়া যাচ্ছে না। এতে স্পিকারে খুবই ডিস্টরশন দেখা যাচ্ছে, যদিও এবার লেখা ছিল 1% ডিস্টরশন হবে। তো তাও আমি ব্যাস আর ট্রাভেলকে মিনিমামে রেখে মেন ভলিউম ম্যাক্সিমাম করে তারপর প্রয়োজন মতো ব্যাস আর ট্রাভেল বাড়িয়েছি। এতে আমার কোনো সমস্যা দেখা যায়নি। ওই হালকা প্রবলেম দেখা গিয়েছিল মসফেটগুলো যেখানে অ্যাটাচ করা হয়েছে পিছনে ভেন্টিলেশনের মাধ্যমে, এখানে প্রচুর পরিমাণে হিট দেখা দিয়েছিল। 1 ঘন্টা চালিয়েছিলাম, যতটা হিট দেখা দিয়েছিল তার মধ্যে মনে হলো একটি ফ্যান দেওয়া দরকার। তো নেক্সট টাইম আমি হয়তো একটি ফ্যান মডিফাই করে ইনস্টল করতে পারি। তো আপনারা দেখতে থাকুন। এটি এনসিএস সং চলছে, এর মাধ্যমে আমরা যে অডিওটা চালিয়েছি বা যে স্পিকারে চলছে অডিওটা, সেটা হচ্ছে 10 ইঞ্চ উফার সুইডনের 120 ওয়াট। আপনারা দেখতেই পাচ্ছেন, না দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি পোর্ট্রেট বক্স। এটি 10 ইঞ্চি মিডিলে আছে এবং উপরে দুদিকে দুটো 4 ইঞ্চি দেওয়া আছে, এবং তার উপরেই আছে আরেকটি 10 ইঞ্চি 120 ওয়াট। এটিও একটি পোর্ট্রেট বক্স। এই দুটোতেই আমি চালিয়েছি প্রায়। দুটো স্টেরিও সাউন্ডের জন্য আমার কাছে বেস্ট লেগেছে, এবং এই দুটো আমি হাতেই তৈরি করেছি। তো যা বললাম বন্ধুরা, আমি এই অ্যাম্পলিফায়ারটি ম্যাক্সিমাম সাউন্ডে চালাতে পারিনি, কারণ প্রচুর সাউন্ড জেনারেট করতে হয়। ম্যাক্সিমাম এটি 10 ইঞ্চ, এটা 10 ইঞ্চ সর্বনিম্ন, 12 ইঞ্চ 15 ইঞ্চ অবধি চালানো যেতে পারে। তো আমার কাছে 10 ইঞ্চি যথেষ্ট।
এর বেশি আমাকে দরকার পড়েনি কখনো। তো বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।